হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই অ্যানাদার মিনি ব্লগ। আজকে স্যাটারডে আর আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর এখন বেজে গেছে দুপুর 2টো। তো এখন আমি ঠাকুর ঘরে যাব। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে। এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজকের পুজোটা মাই দিয়ে দিয়েছিল, যেহেতু আমি একটু বেরিয়েছিলাম। দেন ঠাকুরঘর থেকে বেরিয়ে লাঞ্চ কমপ্লিট করে একটু ওপরে গেছিলাম। আর এখানে আকাশটা অনেক মেঘলা ছিল। আর এখানে আকাশটা দেখেই মনে হচ্ছিল যে বৃষ্টি হবে। আর এখানে আমি একটু টাইম স্ল্যাপ নিচ্ছিলাম। টাইম স্ল্যাপটা পুরোটা দেখো, বেশ ভাল লাগবে। আর এখানে এই দুজন আমার জন্য ওয়েট করে বসে আছে। কি ভাবলে রিয়েল? একদমই না, অনেকটা রিয়েলের মতন। কেউ যদি হুট করে এটাকে দেখে তাহলে মনে হতে পারে 1 সেকেন্ডের জন্য রিয়েল, কিন্তু রিয়েল তো নাই। দেন বিকালের দিকে বৃষ্টি শুরু হলো। আজকের ব্লগটা এই অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব। টাটা।